আচ্ছা, আজকে রিপোর্ট রাইটিংয়ে যেটা বোঝাবো সেটা হলো ফ্লাড মানে বন্যা। এ ডিভাস্টেটিং ফ্লাড ইন ওয়েস্ট বেঙ্গল, একটা টাইটেল লিখেছি, এ ডেভাস্টেটিং ফ্লাড, অর্থাৎ একটা বিধ্বংসী বন্যা ওয়েস্ট বেঙ্গলে, ইন ওয়েস্ট বেঙ্গল। এবার বাই স্টাফ রিপোর্টার, একটা প্লেস লিখেছি কলকাতা, ডেট লিখেছি অগাস্ট, ডেট যেই ডেটে পরীক্ষা হবে সেই ডেট লিখলেই হবে। এবার যেটা বলছে, এ ডিভাস্টেটিং ফ্লাড অর্থাৎ একটা বিধ্বংসী বন্যা র্যাভেস্ট ক্ষতিগ্রস্ত করেছিল, ধ্বংস করে দিয়েছিল সাম ডিস্ট্রিক্টস অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের কিছু জেলা। এবার আমি বলে দিয়েছি দু একটা নাম, যে কি ইনক্লুডিং কোচবিহার, জলপাইগুড়ি, অর্থাৎ কোচবিহার জলপাইগুড়ি সমেত ওয়েস্ট বেঙ্গলের কিছু জেলা র্যাভেস্ট ক্ষতিগ্রস্ত করেছিল। এবার এইটুকু লিখলেই হয়ে যায়, কিন্তু আমি জুড়ে দিয়েছি সাথে যে কি বিকজ অফ টরেন্সিয়াল রেইন, অনবরত বৃষ্টির কারণে। আমরা জানি বিকজ মানে কারণ, আর বিকজ অফ মানে হচ্ছে কারণে। এবার কি ফর দ্য লাস্ট ফিউ ডেজ, গত কিছুদিন ধরে। তাহলে এটা সুন্দর হয়ে গেল, এটা জুড়ে দিলে হবে না দিলে হবে। তাহলে সেন্টেন্সটা কি দেখালো, যে এ ডেভাস্টেটিং ফ্লাড ravaged some districts of West Bengal, including Coachbihar, Jalpaiguri, because of torrential rain for the last few days. এইবার নেক্সট যেটা বলছি, যে আমি অ্যাজ পার দ্য অফিসিয়াল রিপোর্ট কেটে দিলাম কেন, ওয়ার্ড যেহেতু বেড়ে গেছে, কারণ 100টা ওয়ার্ডে লিখতে হবে মাধ্যমিকে। তা যাকে পরে কি বলছে, যে অলমোস্ট 204 পিপল লস্ট দেয়ার লাইফস। এটা তো একদমই পাতি, যে প্রায় 204 জন মানুষ তাদের জীবন হারিয়েছিল, এটা 5 মিনিটে করেছি। অ্যান্ড মোর দেন 90,000 পিপল হ্যাভ বিন ডিসপ্লেসড, অর্থাৎ স্থানান্তর করা হয়েছে 90,000 মানুষ। আমরা জানি বন্যা হলে এক জায়গায় মানুষকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয় কোনো সেফার প্লেসে। এবার নেক্সট একটা প্যারাগ্রাফে লিখেছি কি থাউজেন্ডস অফ পিপল, মানে হাজার হাজার মানুষ বিকেম হোমলেস, হ্যাঁ সে তারা পুরো গৃহহীন হয়ে গেছিল, বিকেম মানে হয়েছিল। পরে লিখেছি হিউজ কোয়ান্টিটি অফ ক্রপস হ্যাড বিন ডেস্ট্রয়েড। এখানে প্যাসিভ ভয়েসে কেন করেছি, কারণ ধ্বংস হয়েছিল বন্যার দ্বারা, তাই এটাকে প্যাসিভ ভয়েসে করতে হবে। এগুলো একদম ইজি। পিপল আর বিং রেস্কিউড ফ্রম দ্য এফেক্টেড এরিয়াস, এখানেও প্যাসিভ ভয়েসে করেছি, প্রেজেন্ট কন্টিনিউয়াসের প্যাসিভ ভয়েসে। কেন, কারণ মানুষদেরকে উদ্ধার করা হচ্ছে ফ্রম দ্য এফেক্টেড এরিয়াস, ক্ষতিগ্রস্ত এলাকাগুলো থেকে। কারণ কোনো একটা আর্মি গ্রুপ হোক বা অন্যান্য মানুষরা উদ্ধার করে, তাই এখানে প্যাসিভ ভয়েসে করেছি। পরে কি বলছে, ফুড কমা ড্রিঙ্কিং ওয়াটার কমা মেডিসিনস অ্যান্ড ক্লথস, অর্থাৎ এই সমস্ত কি হয়েছে, হ্যাড বিন সেন্ট, পাঠানো হয়েছিল টু দ্য ফ্লাড ভিকটিমস, সেই যেখানে বন্যায় ক্ষতিগ্রস্ত সেই এরিয়াগুলোতে। তাই এটাও আমাদের প্যাসিভ ভয়েসে করতে হবে, কারণ এগুলো পাঠানো হয়েছে, এই ফুড ড্রিঙ্কিং ওয়াটার মেডিসিনস, হ্যাঁ এরা নিজেরা কোনোদিন যেতে পারে না, লোকের দ্বারা পাঠানো হয়, তাই হ্যাড বিন সেন্ড করা হয়েছে। পরের প্যারাগ্রাফ দিয়েছি যে মেনি চ্যারিটেবল অর্গানাইজেশনস, হ্যাঁ অনেক দানশীল যে সংস্থাগুলো রয়েছে আমাদের, তারা কেম এসেছিল ফরওয়ার্ড এগিয়ে, টু হেল্প সাহায্য করতে দ্য ফ্লাড এফেক্টেড পিপুল, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদেরকে। তাহলে এইভাবে ভেঙে ভেঙে করতে হবে, তাহলে একদম ইজি হয়ে যায়। যে কি বলছে, যে অনেক মেনি চ্যারিটেবল অর্গানাইজেশনস, এবার কি এসেছিল 5 মিনিট, কেম এগিয়ে, ফরওয়ার্ড। এবার ফরওয়ার্ডের উপরে সবসময় ফিক্সড প্রিপোজিশন হয় টু। এবার টু, আর তাতে বলতে সাহায্য করতে, ওই ক্ষেত্রে ইংরেজি টু হয়, টু হেল্প। এবার কাদেরকে, দ্য ফ্লাড এফেক্টেড পিপুল। এবার আমরা এই সেই আমফানেও লিখেছি লাইনটা, এটা এখানেও লিখে দেওয়া যাবে, ওয়াটার সাপ্লাই, ইলেকট্রিসিটি সাপ্লাই, কমিউনিকেশন সিস্টেম অল হ্যাভ বিন ডিসরাপ্টেড, কারণ এগুলো বন্যা হলে হয়ে যায়। এবার বলছে, এটাও আমরা আমফানে দিয়েছি, তবে ওখানে দ্য চিফ মিনিস্টার অ্যান্ড প্রাইম মিনিস্টার দিয়েছিলাম, যেহেতু আমফান একটা বড়, প্রাইম মিনিস্টার বন্যাতে আসে, তবে এত দরকার নেই, শুধু চিফ মিনিস্টার লিখলেই হবে। যে কি দ্য চিফ মিনিস্টার হ্যাজ রিভিউড, অর্থাৎ মুখ্যমন্ত্রী পরিদর্শন করেছেন অল দ্য এফেক্টেড এরিয়াস, সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে, অ্যান্ড প্রমিসড, এবং প্রতিশ্রুতি করেছিলেন অল পসিবল হেল্প, সমস্ত মানে সম্ভাবনার সাহায্যগুলো। তাহলে এইটুকু হচ্ছে আমাদের ফ্লাড সম্বন্ধে। বাস।